হ্যালো গাইজ, আওয়ার প্রাইস ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট, সংবিধান সংশোধনের ইম্পর্ট্যান্ট 25 কোশ্চেন দেখে নেব। এই কোশ্চেনগুলো পরীক্ষায় বারবার এসেছে, তোমাদের পরবর্তী যে নেক্সট পরীক্ষাগুলো আছে সেখানে খুবই ইম্পর্ট্যান্ট এগুলো। আচ্ছা, প্রথম কোশ্চেনটা কি বলেছে দেখো। প্রথম কোশ্চেনটা বলছে দ্য 10th শিডিউল অফ দ্য কনস্টিটিউশন ওয়াজ অ্যাডেড বাই হুইচ অ্যামেন্ডমেন্ট অফ দ্য কনস্টিটিউশন। সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে সংবিধানের 10ম তপশিলি যুক্ত করা হয়? অর্থাৎ 10th শিডিউল কনস্টিটিউশনের মধ্যে অ্যাড করা হয় কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? আচ্ছা, অপশন দেখো 86, 52, 42, 44। আচ্ছা, এর মধ্যে কোনটা 10ম তপশিলি বা 10th শিডিউল অ্যাড করা হয়েছিল? 10th শিডিউল অ্যাড করা হয়েছিল 52তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট, অপশন বি। কত সাল? 1985। ইম্পর্টেন্ট। আচ্ছা, 10ম তপশিলি যে অ্যাড করা হয়েছিল এটাই হচ্ছে আমার অ্যান্টি ডিফেকশন ল, অ্যান্টি ডিফেকশন ল। ঠিক আছে, মনে রাখবে। নেক্সট বলছে ভায়া হুইচ অফ দ্য ফলোয়িং অ্যামেন্ডমেন্টস দ্য টার্ম সোশ্যালিস্ট ওয়াজ ইনসার্টেড ইন পিএমএল অফ দ্য কনস্টিটিউশন। নিম্নলিখিত কোন সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সমাজবাদী শব্দটি সন্নিবেশিত হয়েছিল? অর্থাৎ সোশ্যালিস্ট যে শব্দটি সেটা পিএমএল-এ যোগ করা হয়েছিল কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? অপশন দেখো 42, 44, 25 অ্যান্ড 36। অপশন অনুযায়ী উত্তর কী হবে? এখানে 42nd, অর্থাৎ 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে প্রস্তাবনাতে সোশ্যালিস্ট শব্দটি অ্যাড করা হয়েছিল। শুধু সোশ্যালিস্ট নয়, এই 42তম সংবিধান সংশোধনে পিএমএল-এতে সোশ্যালিস্টের সাথে সাথে সেকুলার আর ইন্টিগ্রিটি এই শব্দ দুটোও অ্যাড করা হয়েছিল। তাহলে কি 42তম সংবিধান সংশোধনে কি কি অ্যাড করা হয়েছিল? সোশ্যালিস্ট, সেকুলার এবং ইন্টিগ্রিটি, এই তিনটে শব্দকে কনস্টিটিউশনের পিএমএল-এ অ্যাড করা হয়েছিল। তাহলে আমরা কি দেখতে পেলাম? পিএমএল কিন্তু পিএমএলকে সংশোধন করা সম্ভব, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। পিএমএল সংবিধানে পিএমএলকে অ্যামেন্ড করা যায়, অর্থাৎ প্রস্তাবনাকে সংশোধন করা যায়। একবারই মাত্র হয়েছিল 42তম সংবিধান সংশোধনের মাধ্যমে। নেক্সট দেখো, বলছে হুইচ অ্যামং দ্য ফলোয়িং কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট রিডিউস দ্য ভোটিং এজ অফ ভোটিং ফ্রম 21 ইয়ার্স টু 18 ইয়ার্স। নিচের সাংবিধানিক সংশোধনী আইনের মাধ্যমে কোনটি ভোটের বয়স 21 বছর থেকে কমিয়ে 18 বছর করেছে? অর্থাৎ ভোট দেওয়ার বয়স আগে 21 ছিল, 18 করা হয়েছে কোন সংবিধান সংশোধনের মাধ্যমে? আচ্ছা, খুব ইম্পর্টেন্ট। অপশন দেখো 59, 60, 61, 62। 61, 61তম সংবিধান সংশোধনের মাধ্যমে 61, অর্থাৎ 61তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোট দেওয়ার বয়স 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে। 21 থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে। ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন একটা। নেক্সট, হুইচ অফ দ্য ফলোয়িং অ্যামেন্ডমেন্ট ইজ রিলেটেড টু দ্য ফরমেশন অফ কোঅপারেটিভ সোসাইটি। নিচের কোন সংশোধনটি সমবায় সমিতি গঠনের সঙ্গে সম্পর্কিত? কোঅপারেটিভ সোসাইটি। আচ্ছা, অপশন দেখো 42, 44, 86, 97। এর মধ্যে অ্যান্সার হবে 97। কোঅপারেটিভ সোসাইটি অ্যাড করা হয়েছিল 97 কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের দ্বারা। আচ্ছা, কোঅপারেটিভ সোসাইটির ডিপিএসপির মধ্যে কত নম্বর আর্টিকেলে রয়েছে বলতো? ডিপিএসপির মধ্যে রয়েছে 43B। আচ্ছা, আর কোঅপারেটিভ সোসাইটির নিজস্ব আর্টিকেল হচ্ছে 243-এর ZH থেকে 243-এর ZT পর্যন্ত। আচ্ছা, ডিপিএসপির মধ্যে কোঅপারেটিভ সোসাইটি রয়েছে 43-এর B, এবং কোঅপারেটিভ সোসাইটির নিজস্ব আর্টিকেল হচ্ছে 243-এর ZH থেকে 243-এর ZT পর্যন্ত। নেক্সট, হুইচ অ্যামেন্ডমেন্ট ইজ রিলেটেড টু গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স? অর্থাৎ জিএসটি, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স সম্পর্কিত কোন সংশোধনীটি রয়েছে? আচ্ছা, অ্যাকচুয়ালি কোশ্চেনটা কি, কোন সংবিধান সংশোধনের মাধ্যমে জিএসটি লাগু হয়, জিএসটি চালু হয়? 103, 102, 100, 101। অপশন কি? অপশন হচ্ছে আমাদের 101। অপশন কি আমাদের? 101। 101তম সংবিধান সংশোধনের মাধ্যমে জিএসটি ভারতবর্ষে চালু হয়। জিএসটি চালু হয় কত সালে? 2017 সালের 1 জুলাই। ভীষণ ইম্পর্টেন্ট। 1 জুলাই 2017 সালে জিএসটি চালু হয়, যেটা ভারতে 101তম সংবিধান সংশোধনের মাধ্যমে যোগ করা হয়েছিল সংবিধানে। নেক্সট, বাই হুইচ অ্যামেন্ডমেন্ট সিন্ধি ল্যাঙ্গুয়েজ ওয়াজ
Sindhi language was added into 8th শিডিউল অফ দ্য কনস্টিটিউশন। কোন সংশোধনীর মাধ্যমে সিন্ধি ভাষাকে ভারতের সংবিধানে 8 নম্বর তপশিলিতে ভাষা হিসাবে যোগ করা হয়েছিল? আচ্ছা, এখানে একটা দেখো 8 নম্বর তপশিলি কিসের জন্য তাহলে রয়েছে? ল্যাঙ্গুয়েজের জন্য, অর্থাৎ ভাষার জন্য, ল্যাঙ্গুয়েজের জন্য। আচ্ছা, এখানে অপশন দেখো 44, 42, 86, 21। অপশনের থেকে উত্তর হবে 21। 21তম সংবিধান সংশোধনীর মাধ্যমে সিন্ধি ভাষাকে 8ম তপশিলি বা 8th শিডিউলে যোগ করা হয়েছিল। ভারতের এখন 8ম তপশিলির অন্তর্গত কয়টি ভাষা রয়েছে যদি বলে? 22, 22টি। আচ্ছা, সিন্ধিকে যোগ করা হয়েছিল তখন, তার আগে কটা ছিল? 14টা। সিন্ধিকে যোগ করার ফলে কটা হলো? 15টা। আচ্ছা, এখানে আরও যে বাকিগুলো অ্যাড হয়েছে সেগুলো আমরা দেখে নিতে হবে। তাহলে 21-এর পর হচ্ছে 71তম সংবিধান সংশোধনের মাধ্যমে যুক্ত হয়েছে কি? কোঙ্কনি, মণিপুরি অ্যান্ড নেপালি, এই 3টে ভাষা যোগ হয়েছে 71তম সংবিধান সংশোধনে। আর 92তম সংবিধান সংশোধনের মাধ্যমে কি কি যোগ হয়েছে? বোডো, ডোংরি, মৈথালি অ্যান্ড সাঁওতালি। আচ্ছা, তাহলে কি দেখো, 21তম সংবিধান সংশোধনের মাধ্যমে সিন্ধি ভাষা যোগ হয়েছে, 71তম সংবিধান সংশোধনের মধ্যে কোঙ্কনি, মণিপুরি, নেপালি ভাষা যোগ হয়েছে এবং 92তম সংবিধান সংশোধনে বোডো, ডোংরি, মৈথালি অ্যান্ড সাঁওতালি, এই 4টে ভাষা যোগ হয়েছে। তাহলে দেখো 14টা আগে ছিল, 14-র পর 15, 16, 17, 18, 19, 20, 21, 22। তাহলে এখন পর্যন্ত কতগুলো ভাষা রয়েছে? এখন পর্যন্ত 8ম তপশিলির আন্ডারে 22টা ভাষা রয়েছে। বিভৎস ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট। আচ্ছা, লোকসভা সিট ওয়াজ ইনক্রিজ 525 to 545। কোন সংবিধান সংশোধন করে লোকসভার আসন 525 থেকে বাড়িয়ে 545 করা হয়েছিল? তার মানে লোকসভার আসন আগে ছিল কত? 525, কিন্তু কোন সংবিধান সংশোধন করে 545 করা হয়েছে? এখানে অপশন দেখো 24, 25, 31, 36। অপশন থেকে কি দেখতে পাচ্ছি আমরা? উত্তর 31, অপশন সি। 31তম সংবিধান সংশোধনের মাধ্যমে লোকসভার সিট সংখ্যা 525 থেকে কত করা হয়েছে? 545। নেক্সট। By which constitution amendment Sikkim was made a full-fledged state of India? সংবিধানের কোন সংবিধান সংশোধনের মাধ্যমে সিকিমকে ভারতের একটি পূর্ণাঙ্গ রাজ্যের পরিণত করা হয়? আচ্ছা, ভীষণ ইম্পর্টেন্ট। সিকিম প্রথমে কি করা হয়েছিল? 35th কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে এটাকে কি করা হয়েছিল? অ্যাসোসিয়েট স্টেট করা হয়েছিল, অ্যাসোসিয়েট স্টেট। এটাও একটা ইম্পর্টেন্ট। কিন্তু যদি বলে ফুল ফ্লেজেড স্টেট মানে পূর্ণাঙ্গ রাজ্য, তাহলে কত উত্তর হতো? 31, 37, 35, 36-এর মধ্যে অ্যান্সার হতো 36তম। আচ্ছা, অপশন ডি। এখানে অপশন কি? ডি। কারণ কি এখানে পূর্ণাঙ্গ রাজ্যের কথা বলা হয়েছে। ফুল ফ্লেজেড স্টেট পূর্ণাঙ্গ রাজ্য করা হয়েছিল 36তমতে, আর অ্যাসোসিয়েট স্টেট করা হয়েছিল ঠিক তার আগের কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট 35th। নেক্সট। আচ্ছা, এখানে মনে রাখতে হবে কত সাল? 1975। ইম্পর্টেন্ট এটা। কত সালে হয়েছিল এটা? 1975। নেক্সট। পঞ্চায়েতি রাজ ইনস্টিটিউশন ওয়াজ গিভেন কনস্টিটিউশনাল স্ট্যাটাস বাই হুইচ কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট? সংবিধানের কোন সংবিধান সংশোধনী আইন দ্বারা পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানগুলিকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছিল? আচ্ছা, ভীষণ ইম্পর্টেন্ট। আমরা এটার জন্য অপশন লাগে না। 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে পঞ্চায়েতি রাজকে কনস্টিটিউশনাল মর্যাদা দেওয়া হয়েছিল। আচ্ছা, পঞ্চায়েতি রাজ কত নম্বর পার্টে রয়েছে? পার্ট 9, 9ম পার্টে রয়েছে। শিডিউল কত? 11। আচ্ছা, পঞ্চায়েতের নিজস্ব আর্টিকেল কত? 243 থেকে 243-এর ও, 243 থেকে 243-এর ও। তাহলে 73তম সংবিধান সংশোধনের মাধ্যমে পঞ্চায়েতি রাজকে কনস্টিটিউশনাল স্ট্যাটাস দেওয়া হয়েছে, সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছে। কত নম্বর পার্ট অ্যাড করা হয়েছে? পার্ট 9। শিডিউল কত নম্বর? 11 নম্বর শিডিউল। আর আর্টিকেল কত? 243 থেকে 243-এর ও পর্যন্ত। নেক্সট। গোয়া দমনদিউ ইনকর্পোরেট ইন দ্য ইন্ডিয়ান ইউনিয়ন অ্যাজ এ ইউনিয়ন টেরিটরি। গোয়া দমনদিউকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে ভারতের ইউনিয়নে অন্তর্ভুক্ত করা হয়েছে কোন সংবিধান সংশোধনের মাধ্যমে? 9, 12, 10 এবং 17। অপশন কি? অপশন সি। গোয়া দমনদিউকে করা হয়েছে 10 নম্বর সংবিধান সংশোধনের মাধ্যমে। অ্যান্সার সি।
by which constitution amendment act union territory of Delhi was given the special status of national capital territory of Delhi। আচ্ছা, ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরি এনসিটি এইটাকে মর্যাদা দেওয়া হয়েছিল কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? কোন সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে দিল্লির কেন্দ্রশাসিত অঞ্চলকে দিল্লির জাতীয় রাজধানী অঞ্চল এর বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল? দিল্লিকে রাজধানী অঞ্চলের বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল কোন সংবিধান সংশোধনের মাধ্যমে? 65, 44, 69, 42। অপশন কি? অপশন অ্যান্সার সি, 69তম সংবিধান সংশোধনের মাধ্যমে দিল্লিকে ন্যাশনাল ক্যাপিটালের বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল। কততম? 69। নেক্সট দেখো, এ নিউ ফান্ডামেন্টাল ডিউটি আন্ডার আর্টিকেল 51A ওয়াজ অ্যাডেড বাই হুইচ কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট? কোন সংবিধান সংশোধনী আইন দ্বারা 51A অনুচ্ছেদের অধীনে একটি নতুন মৌলিক কর্তব্য যোগ করা হয়েছে? তার মানে আমাকে এখানে জিজ্ঞেস করেনি যে 51A কথায় কততম সংবিধান সংশোধনে যোগ করা হয়েছে, বলা হয়েছে 51A নতুন একটি দায়িত্ব অ্যাড করা হয়েছে। তার মানে এখানে নিশ্চয়ই আগে থেকে কিছু ছিল, পরে একটা অ্যাড হয়েছে। আচ্ছা, এটা দেখো অপশন অনুযায়ী কি হবে, তাহলে 42, অপশানে 44, 42, 52, 86। এখানে অ্যান্সার কি হবে? 86। 86তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টে নতুন একটি মৌলিক কর্তব্য যোগ করা হয়েছে। সেটা কি? সেটা বলছে যে ইট শ্যাল বি দ্য ডিউটি অফ এভরি সিটিজেন হু ইজ এ পেরেন্টস অর গার্জেন টু প্রোভাইড অপরচুনিটি ফর এডুকেশন টু হিজ চিলড্রেন আপ টু দ্য এজ অফ 6 to 14 ইয়ার্স। 6 থেকে 14 বছরের শিশুদের শিক্ষার ব্যবস্থা করা প্রতিটা ভারতীয় নাগরিক যারা পিতা বা গার্জেন। এইটা হচ্ছে 6 থেকে 14 বছরের শিশুদের শিক্ষার ব্যবস্থা করা। এই যে মৌলিক কর্তব্যটা এটা অ্যাড হয়েছে 51 86তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের দ্বারা। নেক্সট, by which Constitution Amendment Act increased the retirement age of High Court judge from 6 to 62 years? কোন সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে উচ্চ আদালতের হাইকোর্টের বিচারকদের অবসরের বয়স 60 থেকে 62 করা হয়েছে? তাহলে এখানে কোশ্চেন থেকেই দেখতে পাচ্ছি কি হাইকোর্টের বিচারকদের এখন অবসরের বয়স কত বছর? 62 বছর। তাহলে হাইকোর্টের জাজ কত বছর বয়সে রিটায়ার হন? 62 বছর বয়সে। আচ্ছা, এটা আগে কত ছিল? 60 থেকে বাড়িয়ে 62 করা হয়েছে। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? অপশন এ 10, বি 12, সি 17, ডি 15। অ্যান্সার কি হবে? অ্যান্সার ডি, 15তম সংবিধান সংশোধনের মাধ্যমে উচ্চ আদালত হাইকোর্টের বিচারকদের অবসরের বয়স 60 থেকে 62 করা হয়েছে। নেক্সট, ফান্ডামেন্টাল ডিউটিজ ওয়ার অ্যাডেড বাই হুইচ অফ দ্য কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিউ পার্ট 4A? আচ্ছা, সংবিধান সংশোধনী আইন নতুন পার্ট 4A দ্বারা মৌলিক কর্তব্যগুলি যোগ করা হয়েছিল। অর্থাৎ কোন সংবিধান সংশোধনের দ্বারা মৌলিক কর্তব্যগুলি অ্যাড করা হয়েছিল? আগের কোশ্চেনটা কি দেখলাম? মৌলিক কর্তব্যের মধ্যে একটি নতুন মৌলিক কর্তব্য অ্যাড হয়েছিল 86তমতে, কিন্তু এখানে বলেছেন যে পার্ট 4A বা আর্টিকেল কত মৌলিক কর্তব্যের 51A, এই যে আর্টিকেল বা পার্টটা কি আমাদের ফান্ডামেন্টাল ডিউটিজ, এটা কততম সংবিধান সংশোধনে যোগ করা হয়েছে? 42, 44, 65, 52। অপশন কি? এ, 42তম সংবিধান সংশোধন। সালটা কত? 1976। ঠিক আছে, বা মিনি কনস্টিটিউশন বলা হয় এই 42তম সংবিধান সংশোধনকে। এখানেতেই আমাদের পার্ট 4A বা ফান্ডামেন্টাল ডিউটিগুলো অ্যাড করা হয়েছে। এরপরে ফান্ডামেন্টাল ডিউটির মধ্যে নতুন একটি ফান্ডামেন্টাল ডিউটি যোগ করা হয়েছে 86তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টে, যেখানে কি বলা হয়েছে 6 থেকে 14 বছরের শিশুদেরকে শিক্ষার ব্যবস্থা করা প্রতিটা ভারতীয় গার্জেন বা পিতামাতার দায়িত্ব। নেক্সট, provide that the fundamental right guaranteed by the article 20 and 21 cannot be suspended during a national emergency। ধারা 20 এবং 21 দ্বারা নিশ্চিত করা মৌলিক অধিকারগুলি জাতীয় জরুরি অবস্থার সময় স্থগিত করা যাবে না। কোন কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের দ্বারা, সংবিধান সংশোধনের দ্বারা বলা রয়েছে যে যদি ন্যাশনাল এমার্জেন্সি বা জাতীয় জরুরি অবস্থা জারি হয় তখন 20 এবং 21 নম্বর আর্টিকেলগুলো বন্ধ করা যাবে না। 20 এবং 21-এর যে সমস্ত মৌলিক অধিকারগুলো রয়েছে সেগুলোকে স্থগিত করা যাবে না। আচ্ছা, 42, অপশন বি 44, অপশন সি 17, অপশন ডি 86। বিভৎস ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এর উত্তর কত হবে? উত্তর হবে 44তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। আমরা সবাই জানি
অর্থাৎ অপশান বি। এটা কত সালে হয়েছিল? 1978, 44তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1978। আচ্ছা, এখানে পড়ে যে 44তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1978 যখন হয়েছিল তখন প্রধানমন্ত্রী কে ছিলেন? মোরারজি দেশাই। মোরারজি দেশাই জনতা দলের নেতা ছিলেন। নেক্সট, আচ্ছা, অ্যান্টি ডিফেকশন ল। অ্যান্টি ডিফেকশন ল অ্যাডেড বাই হুইচ কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট? দলত্যাগ বিরোধী আইন। অ্যান্টি ডিফেকশন ল মানে কি? দলত্যাগ বিরোধী আইন কোন সংবিধান সংশোধনী আইনের দ্বারা সংযোজিত হয়েছে? এটাই আমরা দেখলাম প্রথম কোশ্চেনে। দলত্যাগ বিরোধী আইন মানে কত? মানে হচ্ছে 10th শিডিউল, তাই তো? তাহলে 10ম তপশিলি বা 10th শিডিউল অ্যাড করা হয়েছে, যেটাই হচ্ছে আমাদের কি? অ্যান্টি ডিফেকশন ল। এটা কততম সংবিধান সংশোধনের মাধ্যমে যোগ করা হয়েছে? এটা কি দেখলাম? 52তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট। কত সাল? 1985। 1985। আচ্ছা, রাজীব গান্ধী তখন আমাদের প্রধানমন্ত্রী ছিলেন। 1985 কে প্রধানমন্ত্রী ছিলেন? রাজীব গান্ধী। নেক্সট বলছে রিপ্লেসমেন্ট অফ দ্য টার্ম ইনিশিয়াল ডিস্টারবেন্স internal disturbance with armed rebellion in respect of national emergency by which constitution amendment act? কোন সংবিধান সংশোধনী আইনের দ্বারা জাতীয় জরুরি অবস্থার ক্ষেত্রে অভ্যন্তরীণ বিশৃঙ্খলা শব্দটিকে সশস্ত্র বিদ্রোহ দিয়ে প্রতিস্থাপন করা হয়েছে? আচ্ছা, ন্যাশনাল এমার্জেন্সির ক্ষেত্রে আগে কি ছিল? ইন্টারনাল ডিস্টারবেন্সের জন্য ব্যবহার করা যেত, ন্যাশনাল এমার্জেন্সি জারি করা যেত। কিন্তু এখন মানে কততম সংবিধান সংশোধনে এই ইন্টারনাল ডিস্টারবেন্সের পরিবর্তে আর্মড রিবেলিয়ন শব্দটা ব্যবহার করা হচ্ছে। মানে আর্মড রিবেলিয়ন হলেই একমাত্র ন্যাশনাল এমার্জেন্সি জারি করা যাবে। এটা করা হয়েছিল 42, 44, 97, 46। এখানের মধ্যে অপশন কি? অপশন বি। 44তম সংবিধান সংশোধনের মাধ্যমে এই ন্যাশনাল এমার্জেন্সির ক্ষেত্রে ইন্টারনাল ডিস্টারবেন্সকে বন্ধ করে কি করা হয়েছে? আর্মড রেবিলিয়ন শব্দটিকে ব্যবহার করা হয়েছে। নেক্সট, হুইচ কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নোন অ্যাজ দ্য মিনি কনস্টিটিউশন? অর্থাৎ কোন সংবিধান সংশোধনী আইন মিনি সংবিধান নামে পরিচিত? বিভৎস ইম্পর্টেন্ট কোশ্চেন, ভীষণ ইম্পর্টেন্ট। এটা আমরা জানি সবাই। 42 অর্থাৎ 42তম সংবিধান সংশোধনকে আমরা মিনি কনস্টিটিউশন বলা হয়। এটা কত সালে হয়েছিল? 1976। আচ্ছা, যদি বলে এই সংবিধান সংশোধনটা কোন কমিটির রেকমেন্ডেশনে হয়েছিল? এটা বিভৎস, শরণ সিং কমিটি। শরণ সিং কমিটির রেকমেন্ডেড। তাহলে মিনি কনস্টিটিউশন বলা হয় 42তম সংবিধান সংশোধনকে 1976 সালে হয়েছিল। কে রেকমেন্ড করেছিল? শরণ সিং কমিটি। শরণ সিং কমিটি। নেক্সট, by which constitution amendment act 10% reservation for economic weaker section EWS given? অর্থাৎ EWS ইকোনমিক্যাল উইকার সেকশনদের জন্য 10% রিজার্ভেশন করা হয়েছিল। কোন সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে অর্থনৈতিকভাবে দুর্বল বিভাগের অর্থাৎ ইকোনমিক্যাল উইকার সেকশন এর জন্য 10% সংরক্ষণ দেওয়া হয়েছে? বিভৎস ইম্পর্টেন্ট কোশ্চেন। 100, 101, 102, 103। অপশন কি? অপশন ডি, 103। 101-এ আমরা কি দেখলাম? 101-এ আমরা জিএসটি দেখলাম। 103-এ কি? ইডব্লিউএস এর জন্য 10% রিজার্ভেশন। নেক্সট বলছে ইন হুইচ ইয়ার ফার্স্ট কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কেম? প্রথম সংবিধান সংশোধন কত সালে করা হয়েছিল? 1950, 1949, 1951, 1952। 1951। আচ্ছা, 1951 সালে ভারতের প্রথম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছিল। এখানেতে কি বলতো? 9 শিডিউলটা অ্যাড করা হয়েছিল। মনে রাখবে, প্রথম সংবিধান সংশোধনের মাধ্যমে 9 শিডিউল অ্যাড করা হয়েছিল। নেক্সট, 42nd কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট গট প্রেসিডেন্ট অ্যাসেন্ট অন? 42তম সংবিধান সংশোধনী আইন রাষ্ট্রপতির সম্মতি পায় কোন দিন? আচ্ছা, মানে 42তম সংবিধান সংশোধন
যেটা হয়েছিল সেটা প্রেসিডেন্টের সম্মতি পেয়েছিল কোন তারিখ? 11ই নভেম্বর 1976, 18ই ডিসেম্বর 1976, 12ই ডিসেম্বর 1972, 18ই ডিসেম্বর 1972। 72 তো নয়, 76-এর মধ্যে অপশন কি হবে? অপশন বি, 18ই ডিসেম্বর 1976-এ এটা প্রেসিডেন্টের সম্মতি পায়। আর পার্লামেন্টে পাস হয়েছিল কত? 11ই নভেম্বর। পার্লামেন্টে পাস হলে তো হয় না, পার্লামেন্ট পাস হওয়ার পর সেটা রাষ্ট্রপতির কাছে যায় এবং রাষ্ট্রপতি সাইন করলে তবেই সেই বিলটা অ্যাক্টে পরিণত হয়। তাহলে কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কবে হয়েছিল? 18ই ডিসেম্বর 1976। নেক্সট, 74 কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অ্যাডেড হুইচ পার্ট অফ দ্য কনস্টিটিউশন? 74তম সংবিধান সংশোধনী আইনে সংবিধানের কোন অংশ যুক্ত করা হয়েছিল? আচ্ছা, 74তম 74তে কি বলতো? মিউনিসিপ্যালিটি অ্যাড হয়েছে, মিউনিসিপ্যালিটি বা আরবান লোকাল কমিটি, তাই তো? আরবান লোকাল কমিটি। তাহলে আরবান লোকাল কমিটি এটা কি? 9-তে কি আমরা? পঞ্চায়েত। আরবান লোকাল কমিটি হচ্ছে বা মিউনিসিপ্যালিটি কতই? 9-এর এ, মিউনিসিপ্যালিটি। অ্যান্সার কত? অ্যান্সার বি, অ্যান্সার বি। আর 10-এ কি? 10টা কত? 52তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টে যুক্ত হয়েছে, যেটা কি দেখলাম? 10 শিডিউল, 10 শিডিউল, 10ম তপশিলি 52তম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টে যুক্ত হয়েছে। দেখো, added 9th schedule to protect the land reform and other laws included in it from the judicial review। 9th শিডিউল যোগ করা হয়েছিল কততম সংবিধান সংশোধন অনুযায়ী? এই আমরা পড়লাম 9th শিডিউল অ্যাড করা হয়েছিল প্রথম সংবিধান সংশোধনে। কত সাল? 1951 সালে। 1951 সালে প্রথম কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে 9ম তপশিলিটা যুক্ত করা হয়েছিল, 9th শিডিউলটা যোগ করা হয়েছিল। নেক্সট, enable the retired judge of High Court to act as an ad hoc judge of the Supreme Court। হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতিকে সুপ্রিম কোর্টের অ্যাডহক বিচারপতি হিসাবে কাজ করতে সক্ষম কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে করা হয়েছিল এটা? 10, 15, 42, 44। অ্যান্সার কি? অ্যান্সার বি, 15তম সংবিধান সংশোধনের মাধ্যমে যে হাইকোর্টের রিটায়ার্ড জাজ সুপ্রিম কোর্টের ক্ষেত্রে তিনি অ্যাডহক জাজ হিসাবে কাজ করতে পারেন। নেক্সট, কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট, কনস্টিটিউশন ক্যান অ্যামেন্ড বাই হাউ মেনি টাইপস অ্যান্ড বাই হুইচ আর্টিকেল? তাহলে আমরা এটা হুইচ আর্টিকেলটা আর্টিকেলে পড়েছিলাম কত জানি? 368। তাহলে অপশন দেখি 365, 366, 368, 368। তাহলে এই দুটো তো নয়, এই দুটোর মধ্যে একটা। এবার কনস্টিটিউশন ক্যান অ্যামেন্ড বাই হাউ মেনি টাইপস, কত রকম উপায়ে সংবিধান সংশোধন করা যায়? এটা মনে রাখবে সবসময়, কনস্টিটিউশন অ্যামেন্ড করা যায় 3 রকম উপায়ে। একটা হচ্ছে সিম্পল মেজরিটি, একটা হচ্ছে স্পেশাল মেজরিটি, একটা হচ্ছে স্পেশাল প্লাস রেকটিফিকেশন of half of the state। আচ্ছা, কি দেখলাম? 3 রকম উপায়, 3 রকম উপায় 368 নম্বর আর্টিকেল। অপশন কি? অপশন কি? ডি। কি কি দেখছি? 3 রকম উপায়, একটা হচ্ছে সিম্পল মেজরিটি, একটা হচ্ছে স্পেশাল মেজরিটি, একটা হচ্ছে স্পেশাল মেজরিটি তো আছেই, তার সঙ্গে কি? রেকটিফিকেশন অফ হাফ অফ দ্য স্টেট, মানে যতগুলো স্টেট আছে তার অর্ধেকের বেশি অর্ধেক রাজ্যগুলোর থেকে রেকটিফিকেশন করাতে হবে, তবে আমরা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট করতে পারবো। আচ্ছা, আজকে আমরা এই 25টা কনস্টিটিউশন অ্যামেন্ডমেন্ট দেখে নিলাম। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করো এবং বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।